তুমি আমার জীবনে এসেছিলে হঠাৎ করেই, কোনো সিনেমার মতো না, কোনো গল্পের মতোও না, একদম সাধারণভাবে। কিন্তু সেই সাধারণ মানুষটাই আমার সব হয়ে গিয়েছিল। আমি তোমাকে হারানোর ভয়ে সব সময় তোমার কাছাকাছি থাকতে চাইতাম, কিন্তু তুমি বিরক্ত হতে। আমি তোমাকে কখনো বোঝাতেই পারিনি তোমার কাছে থাকাটা ভালোবাসা থেকে, তোমাকে হারানোর ভয় থেকে। আমি তোমার জন্য অনেক কিছু ছেড়েছিলাম, কিন্তু তুমি একবারও বলনি তোমাকে এত কিছু ছাড়তে হবে না। রাত 2টায় তুমি কল করলে আমি ঘুম থেকে উঠে কথা বলতাম। যদি কখনো আমি কষ্টে থাকতাম, তুমি বলতে ঘুমো, কাল কথা হবে। তবে সেই কাল আর কখনোই আসেনি। আমি অভিমান করতাম, তুমি হাসতে। আমি কাঁদতাম, তুমি বলতে নাটক করছো। আমি চুপ করে থাকতাম, তুমি ভাবতে সব ঠিক আছে। আমি তোমাকে নিয়ে যা ভেবেছিলাম, তুমি আমাকে নিয়ে তা কখনোই ভাবনি। কোনোদিনও সেভাবে দেখোনি আমাকে। তারপরেও আমি ভুলতে পারিনি তোমাকে, কারণ ভালোবাসা কি এত সহজে ভোলা যায়? কিছু কিছু ভালোবাসার গল্প ডায়েরির মতোই অসমাপ্ত থেকে যায়। জানো, সবচেয়ে ভয়ঙ্কর কষ্টটা বিচ্ছেদ নয়, সবচেয়ে ভয়ঙ্কর কষ্ট হলো কাউকে ভুলতে না পারা। মানুষ চলে গেলে তাকে মেনে নেওয়া যায়, কিন্তু তার স্মৃতিগুলোকে কোথায় রেখে আসবো? তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত, প্রতিটা কথা, প্রতিটা হাসি আজও আমার ভেতরে জীবন্ত হয়ে আছে। আমি চাইলেই তোমার নাম উচ্চারণ না করে থাকতে পারি, তোমাকে মেসেজ না দিয়েও থাকতে পারি, কিন্তু হৃদয়কে কি করে বোঝাবো যে মানুষটার জন্য সে প্রতিদিন অপেক্ষা করে, সে আর কোনো দিন ফিরবে না। সবাই ভাবে সময় সব কিছু ঠিক করে দেয়, কিন্তু কিছু কিছু মানুষ সময়ের সাথে সাথে হারিয়ে যায় না, বরং আরও গভীরে বসে যায় হৃদয়ের ভেতর। তাদের অনুপস্থিতি একসময় অভ্যেস হয়ে যায় ঠিকই, কিন্তু কষ্টটা কখনো পুরনো হয় না। তারপর একদিন মানুষ হাসতে শেখে, কথা বলতে শেখে, স্বাভাবিকভাবে থাকার অভিনয় করতে শেখে। শুধু একটা জিনিস আর কোনো দিন শেখে না, সেটা হলো কাউকে বিশ্বাস করা, কাউকে ভালোবাসা। তুমিও একদিন বুঝবে, কিন্তু অনেক দেরিতে বুঝবে। আমি হারিয়ে যাওয়া মানে শুধু একজন মানুষকে হারানো নয়, তুমি হারিয়েছো সেই হৃদয়টাকে যে নিঃস্বার্থভাবে তোমার পাশে ছিল, যে চোখে শুধু তোমাকেই দেখতো, যে মন তোমার প্রতি ঠিক না বলা কথাগুলো বোঝার চেষ্টা করতো। পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া কতটা দুষ্কর, ভালোবাসার অভাব, বন্ধুত্বের অভাব নিঃশব্দে ধীরে ধীরে পুড়ে যাবে। তুমি যখন একাকিত্বে বিরক্ত হবে, তখন তুমি আমাকেই খুঁজবে, আর আমি তোমার পাশে থাকবো না। জানো, তুমি চলে যাওয়ার পর বুঝেছি মানুষ বাইরে থেকে যতটা শান্ত দেখায়, ভেতরে ততটাই ভাঙা থাকতে পারে। তুমি আমাকে এমন এক শূন্যতার মাঝে রেখে গেছো, যেখানে হাজার মানুষের ভিড়েও আমি ভীষণ একা। আজ ফোনটা হাতে নিয়ে অপেক্ষা করি, হয়তো হঠাৎ তোমার একটা মেসেজ আসবে, হয়তো তুমি বলবে কেমন আছো, কিন্তু না, তুমি আর কখনো ফিরে তাকাওনি। জানো তো, তোমার সাথে কথা না বলে থাকা আমার কাছে ঠিক নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো। মাছ যেমন জল ছাড়া ছটফট করে, আমার মনও ঠিক তেমনই তোমার অভাবে প্রতি রাতে কাঁদে। প্রতিদিন গভীর রাতে নিজের ভুল খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যাই, ভাবি আমি কি সত্যি এতটাই খারাপ ছিলাম, নাকি অতিরিক্ত ভালোবেসেছিলাম বলেই আজ এভাবে হারিয়ে গেলাম তোমার জীবন থেকে। তোমাকে বলতে খুব মন চায়, সারাদিনে কতবার তোমাকে মনে পড়ে, কিন্তু বলার মতো কোনো ভাষা খুঁজে পাই না। প্রতিটা মুহূর্তেই শুধু তোমার কথাই মনে আসে, চোখ বন্ধ করলেই
তোমার মুখটা চোখের সামনে ভেসে ওঠে। তুমি পাশে না থাকলেও আমার হৃদয়ে যেন শুধু তোমার জন্যই ধড়ফড় করে। তোমার হাসি, তোমার কথা, তোমার চোখের সুন্দরতা, এইসব কিছু যেন আমার মনে গেঁথে আছে। কখনো কখনো মনে হয় তুমি আমার কাছেই আছো, আমার পাশে বসে আমার কথা শুনছো। তোমার স্মৃতির ছোঁয়া ছাড়া এক মুহূর্ত যেন আমি থাকতে পারি না। প্রতিদিন তোমার কথা ভেবেই আমার দিন শুরু হয়, আবার প্রতিদিন তোমার কথা ভেবেই আমার রাত শেষ হয়। তুমি আমার জীবনের সেই বিশেষ মানুষ যাকে নিজের করে পাওয়ার জন্য আমি অজানা এক যুদ্ধে নেমেছিলাম। তাই তুমি যত দূরেই থাকো না কেন, তোমার প্রতি আমার ভালোবাসাটা সারা জীবন অটুট রয়ে যাবে। তুমি একদিন এসে দেখবে আমার কোনো দুঃখ নেই, কারণ কিছু দুঃখ কান্না চায় না, শব্দ চায় না। তারা নীরবে মানুষের ভেতরে বাসা বাঁধে আর ধীরে ধীরে সব আলো নিভিয়ে দেয়। যে দুঃখ চোখে জল আনে না, সে দুঃখই সবচেয়ে গভীর। আমি সেই দুঃখ বুকে নিয়ে দিনের পর দিন স্বাভাবিক থাকার অভিনয় করেছি, হেসেছি, কথা বলেছি, চারপাশে নিজেকে ঠিক মানুষ হিসেবেই রেখে দিয়েছি। কিন্তু ভেতরে ভেতরে আমি প্রতিদিন একটু করে ফুরিয়ে গেছি, কেউ টের পায়নি, কারণ আমি কাউকে বুঝতে দেইনি। সময়ের সাথে সাথে দুঃখ ক্লান্ত হয়, আর দুঃখ ক্লান্ত হলে মানুষটার আর লড়াই করার শক্তি থাকে না।